ভিউয়ার্স আসসালামু আলাইকুম। লাভের গল্প তো সবাই শুনেন, লসের গল্পটা কিন্তু কেউ শুনতে চান না। তো আজকে লসের গল্পটাই শুনে। এখানে 400 অত ডিম দেওয়া হয়েছে কয়েল পাখির ইনকিউবেটরে, 400 ডিম দেওয়া হয়েছে, কিন্তু মাত্র এই হাতে গোনা কয়েকটা বাচ্চা পড়ছে এখানে, হাতে গোনা কয়েকটা। আর এই যে ভিতরে সবগুলো ডিম ফালাই দিতেছে। দেখেন ইনকিউবেটরে এখনো কিন্তু ডিম ভরপুর, কিন্তু একটা ডিম আর ফুটবে না, টাইম ইজ ওভার। সেজন্য হচ্ছে এগুলোকে আমরা উঠিয়ে ফালিয়ে দিচ্ছি। তো সফলতার গল্প সবাই বলে, বুঝছেন, ব্যর্থতার গল্প কেউ বলে না। ব্যর্থতার গল্প আজকে আপনাদের মধ্যে শেয়ার করলাম। কি কারণে এটা হয়েছে কেউ যদি জানতে চান বিস্তারিত, নতুন একটি বড় করে ভিডিও নিয়ে আসবো। সেজন্য অবশ্যই ভিডিওটি শেয়ার, লাইক, কমেন্ট দিয়ে রাখবেন। ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য।